হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা বর্তমানে যারা স্মার্টফোন ইউজ করছে, অধিকাংশ স্মার্টফোন ইউজারকারী একটি কমন প্রবলেম ফেস করছে, আর সেটা হলো তারা মিউজিক শুনতে যাচ্ছে, মিউজিক প্লে করছে কিন্তু মিউজিকের সাউন্ড স্পষ্ট পাচ্ছে না। মানে এক কথায় বলতে গেলে তাদের ফুল ভলিউম দিয়েও গান শোনার পরও সে গানটি কিন্তু স্পষ্ট শুনতে পারছে না, কারণ আমাদের গানটি যেই স্পিকারে প্লে হওয়ার কথা এটাতে না হয়ে আমরা যেই কথা বলি যেটার মাধ্যমে সেই স্পিকারে প্লে হচ্ছে। আর এই সমস্যাটি কেন হচ্ছে বা এটার সমাধানটা কিভাবে করবেন, তো অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এটার সলিউশনটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা চলেন দেখে নিই আসলে এই সমস্যাটি কেন হয় বা এটার সমাধানটা কিভাবে করব। তো মূলত এই সমস্যাটি কিন্তু বেশিরভাগই অ্যান্ড্রয়েড 10 প্লাস 11 ভার্সনের যে ফোনগুলো আছে এগুলোতে হয়ে থাকে। আর এগুলো মেন হওয়ার কারণ হলো যারা তিনটি অ্যাপ্লিকেশন একত্রে ব্যবহার করে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এই তিনটি অ্যাপ্লিকেশনের কারণেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, কেউ হয়তো আপনি ইমুতে কারোর সাথে কথা বলতেছেন, সেই সময় যদি আপনার ফোনে কোনো কল আসে অটোমেটিকলি দেখবেন ইমুর সাউন্ডটা কিন্তু চলে যায়, সাউন্ড ইমুর কোনো কথাই বোঝা যায় না। নেক্সটে আবার দেখা যায় সেই ইমুটার কলটা যদি কেটে আপনারা কল করেন তাহলে দেখবেন সাউন্ডটি পুনরায় ফেরত পাওয়া যায়। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারও সেম প্রসেস, আপনারা যদি কল করতে যান তখন যদি কেউ কল করে তাহলে কিন্তু এই কলের সমস্যাটি দেখা দেয়, সাউন্ডটা একবারই জিরো লেভেল হয়ে যায়। তো এটার সমাধানটা কিভাবে করবেন অবশ্যই ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ কোনো একটি বিষয় ভুল করলে বা মিস করলে হয়তো আপনারা সেটা পারফেক্ট ভাবে পারবেন না। তো এর জন্য কি করতে হবে, আমাদের স্মার্টফোন থেকে চলে যাবো আমরা সেটিংসে চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা খুঁজে বের করবো অ্যাপস। আমাদের স্মার্টফোনে যে অ্যাপস আছে, যে অ্যাপসগুলো আমরা ইনস্টল করি মানে অ্যাপস দিয়ে ব্যবহার করি, এই অ্যাপসটাকে আপনাদের খুঁজে বের করতে হবে। অ্যাপস খুঁজে বের করার পর এখান থেকে আমরা চলে যাবো ম্যানেজ অ্যাপসে ক্লিক করার পর বন্ধুরা আমাদের স্মার্টফোনে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে প্রতিটা অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করবে। ঠিক আছে বন্ধুরা? তো এখান থেকে আমাদের তিনটি অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। জাস্ট আমি সার্চ করে দিচ্ছি এখানে ইমু লেখে সার্চ করার পর বন্ধুরা আপনারা যদি দুইটি ইমু ইউজ করেন, ইমু বিটা বা ইমু এইচডি, তিনোটা ইমু একই কাজ করে নেবেন। জাস্ট আমি এখান থেকে ইমুটাকে ওপেন করছি। ওপেন করার পর এখানে একটি অপশন আপনারা পাবেন ফোর্স স্টপ, জাস্ট আপনার ফোর্স স্টপে ক্লিক করে এখান থেকে ওকে করে দিবেন। ঠিক আছে বন্ধুরা? করে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি ইমুটা কেটে দিচ্ছি, আমি এখানে সার্চ করবো এখন মেসেঞ্জার। ঠিক আছে বন্ধুরা? জাস্ট এই মেসেঞ্জারটা সার্চ করবো, মেসেঞ্জারটা এখান থেকে ওপেন করবো। ওপেন করার পর এখানে দেখেন ফোর্স স্টপ, জাস্ট আমরা এখান থেকে মেসেঞ্জারটাকে ফোর্স স্টপ করে দিব। করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে ব্যাক দিয়ে দিব। ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখন আমরা মেসেঞ্জারটা এখান থেকে কেটে দিব। মেসেঞ্জারটা কেটে দিয়ে এখানে সার্চ করবো হোয়াটসঅ্যাপ WHA, জাস্ট আমরা হোয়াটসঅ্যাপ লিখে WHA দিলে এটা পেয়ে যাবো, হোয়াটসঅ্যাপটা চলে আসবে। জাস্ট হোয়াটসঅ্যাপটা আমরা এখান থেকে ফোর্স স্টপে ক্লিক করে ওকে করে দিব। জাস্ট আপনারা এই তিনটি কাজ আপনাদের করে নেবেন, প্রত্যেকটা অ্যাপসের কিন্তু ফোর্স স্টপ করে নেবেন। করে নেওয়ার পর বন্ধুরা আপনারা দেখবেন যে আপনাদের সাউন্ডের প্রবলেমটা সমাধান হয়েছে কিনা। যদি না হয় তাহলে অবশ্যই আপনার স্মার্টফোনটাকে বন্ধ করে তারপর আবার চালু করবেন। 100% আপনাদের এটার সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।